নমস্কার, সকলকে স্বাগত আরেকবার আমার চ্যানেলে। আজ আমার রেসিপি চিকেন ফ্রায়েড রাইস। ঝরঝরে ফ্রায়েড রাইস বা বিরিয়ানি রান্নার ছোট ছোট টিপস আমার এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো এইভাবে রান্না করলে রাইস ঝরঝরে হবে এবং বিরিয়ানিও ঝরঝরে হবে। তো চলুন শুরু করে নিয়ে আজকে রান্না। তো তার জন্য অবশ্যই আমার এখানে লেগেছে লং গ্রেন রাইস। যে কোনো লং গ্রেন রাইস আপনারা নিতে পারেন। সেটা আমি ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং সেগুলো আবারও একটু জলে ভিজিয়ে রাখছি। আমি এখানে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর কড়াতে জল দিয়ে তাতে দিয়ে দিলাম 1 চামচ নুন, তার সঙ্গে দিচ্ছি বড় এলাচ, 2টো ছোটো এলাচ, দারচিনির টুকরো এবং লবঙ্গ। আর এর সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা, তার সঙ্গে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল আর ভিনিগার অল্প একটু। এখানে ভিনিগার ছাড়া লেবুর রসও আপনারা দিতে পারেন। এরপর এই জলটা একটু বেশ ভালোভাবে গরম হয়ে এলে আমি ভিজিয়ে রাখা চালগুলো এতে দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে জাস্ট ফুটে আসবে, সেই সময় আমি বন্ধ করে দেবো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে এই রকম রান্না দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করুন। তাহলে এরকম রান্নার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এবং দেখতে পাবেন। আর আমার রান্না সম্পর্কে কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন, আর কোনো টিপস থাকলে তাও জানাতে পারেন। দেখুন চাল এবং জল ফুটতে শুরু করছে। জলটা ফুটে এলেই এই সময় গ্যাস আমি অফ করে দেব। গ্যাস অফ করে খানিকক্ষণ গরম জলেতে রেখে দেবো। এরপর এদিকে একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিয়েছি বড় এলাচ, গোলমরিচ, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর দারচিনির টুকরো, আর নিয়েছি ছোটো এলাচ আর লবঙ্গ, এগুলো সমস্তই। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু শুকনো পুদিনা পাতা। এগুলো সমস্ত কিছুই একটু নেড়ে চেড়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে একটা পাউডার বানাবো। পাঁচ মিনিট পর আমি ভাতটা ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে উপরে একটা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে উপরের ভাতগুলো শুকিয়ে না যায়। আবারও একটি প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ জল নিয়ে দিয়ে দিলাম অল্প নুন, আর তার সঙ্গে দিচ্ছি 1 পিঞ্চ বা 1 চিমটে খাবার সোডা। সেগুলো মিশিয়ে নিয়ে ভেজিটেবল যেগুলো আমি রাইসে দেবো, গাজর, বিনস এবং ফুলকপি আছে, তো সেগুলো একবার আমি জলেতে ভাপিয়ে নেব। এরপর একটি বড় কড়া চাপিয়ে তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়তে নাড়তে
পুরো কড়া পর্যন্ত আমি নেড়ে নেব যাতে কড়াটা ননস্টিক হয়ে যায়। এই জন্য গরম তেলটা আমি পুরো কড়াতেই বুলিয়ে নিচ্ছি একবার করে। পেঁয়াজের সুগন্ধ বেরোলে এর সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট করে পিস করে কেটে রাখা চিকেনটা দিয়েও একটু নেড়েচেড়ে এর সঙ্গে দিচ্ছি অল্প পরিমাণ নুন, অর্থাৎ স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দেয়া হচ্ছে চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাবে, তার সঙ্গে রাইসের কালারটাও খুব সুন্দর আসবে। তো এই জন্য আমি সয়া সস একটু দিলাম এখানে। এরপর দিয়ে ভালো করে আবার নেড়েচেড়ে একটু ভেজে নেব। এদিকে ভেজিটেবলগুলো বা সবজিগুলো আমার হয়ে গেছে। বেশি সেদ্ধ করব না, না হলে রাইসের সঙ্গে নাড়ার সময় ঘেটে যাবে। তো এরকম স্টেজে আমি অফ করে রেখে দিলাম গ্যাসটা। এরপর আমি সবজি থেকে জলটা ঝরিয়ে নেব। দেখুন চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এরপর সবজিগুলো আমি এতে অ্যাড করে দিচ্ছি। সবজি সেদ্ধ করার সময় বা ভাপানোর সময় আমি 1 পিঞ্চ খাবার সোডা দিয়েছিলাম, এটার কালারটা ঠিক রাখার জন্য। কোনো শাক বা কোনো ভেজিটেবল সেদ্ধ করার সময় যদি 1 পিঞ্চ খাবার সোডা দেয়া হয় তাহলে কিন্তু কালারটা ঠিকঠাক থাকে, আমি দেখেছি। তো এইভাবেও আপনারা কালার ঠিক রাখার জন্য খাবার সোডা একটু দিতে পারেন। এখানে সেদ্ধ করার জন্য কিন্তু আমি খাবার সোডাটা দিইনি। এরপর সবজি আর চিকেন একসঙ্গে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আগের থেকে বানিয়ে রাখা রাইসটা। দেখুন রাইসটা কেমন ঝরঝরে হয়েছে। আমি খুন্তি দিয়ে নেড়ে দেখাচ্ছি, কিন্তু একটি রাইসও ভাঙবে না, গোটাই থাকবে। তো এই পদ্ধতিতে আপনারা করে দেখবেন, রাইস ঝরঝরে হবেই। এরপর একটু নেড়েচেড়ে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি যে মশলার পাউডার আমি বানিয়ে রেখেছি সেটা সমস্তটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দিয়ে সমস্ত কিছুই ভালো করে আবারও মিশিয়ে নেব নেড়ে। আর এখানে আমি কোনো নুন অ্যাড করব না, কারণ চাল সেদ্ধ করেছিলাম আমি নুন দিয়ে, এবং ভেজিটেবলও নুন দিয়ে সেদ্ধ করেছি, আর চিকেনেও নুন দেওয়া আছে। এই জন্য আমার নুন এখানে আর লাগবে না। এরপর এর আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি শেজওয়ান সস। এখানে আপনারা লঙ্কার পেস্টও একটু দিতে পারেন। এরপর সস দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ওভেন কিন্তু লো ফ্লেমে থাকবে, আঁচটা থাকবে। কালার খেতেও খুব টেস্টি হয়। তো আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, বেশি ঝামেলা নেই, চটপট রান্না করে নিতে পারবেন কম সময়ের মধ্যে। আমার রান্না ভালো লেগে থাকলে আমার ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।